হ্যালো এভরিওয়ান, বর্তমান বাজারে ৮,৫০০ টাকার রেঞ্জে একটা সলিড 75% অ্যালুমিনিয়াম কিবোর্ড স্টার্ট 75। সো আজকে আমরা এটা আনবক্সিং করছি। বক্সের ভেতরে আমরা ফার্স্টে পাচ্ছি একটা কুইক স্টার্ট গাইড, অ্যান্ড দেন অ্যাক্সেসরিজ হিসেবে আমরা পাচ্ছি কি ক্যাপস অ্যান্ড সুইচ পুলার, 2.4 GHz ডঙ্গল অ্যান্ড একটা কেবল। আমাদের কাছে আজকে ইউনিটটা সিলভার কালারের। এটার ব্যাক ওয়েট অনেকটা একটা স্টোন ফিনিশের মতো। এটা মোটামুটি সবাই পছন্দ করার কথা। অ্যান্ড বোর্ডটা FR4 প্লেট সহ আসে। গ্যাসকেট হিসেবে এটাতে আছে লিভ স্প্রিং গ্যাসকেট মাউন্ট। এটা একটা অ্যানোয়িং বিষয় হচ্ছে এটার পাওয়ার বাটন, যে বাটনটা ওটা হচ্ছে ট্যাব বাটনের নিচে আছে। লাকি 65V2 একটা চিপার বোর্ড হওয়ার পরেও সেটা হচ্ছে বল ক্যাচ মেকানিজম আছে, এটা হচ্ছে আবার সেটা নাই। সো এটা একটা অবাক করার বিষয়। অ্যান্ড এরপর এটাতে হচ্ছে একটা মোটামুটি একটা ভালো কিকআপ আছে। এটা বেশ থিক ডাবল শট পিভিটি কিকআপ, চেরি প্রোফাইলের। এই যে ডাবল শট পিভিটি। অ্যান্ড সুইচ হিসেবে এটা আছে হচ্ছে রোক সুইচটা হচ্ছে 5-pin লিনিয়ার প্রিলুপড সুইচ। ৮,৫০০ টাকাতে এটা বেশ সলিড একটা অপশন। এটার ফুল রিভিউ নিয়ে আসা ট্রাই করবো। ততদিন ভালো থাকবেন সবাই। চলেন একটা সাউন্ড রিভিউ দেখে নিই।